গুড মর্নিং এভরিওয়ান, আমরা এখন দার্জিলিং জুতে রয়েছি। এটা হরিণ না, সব হরিণ এই হরিণের শিং থাকে না, বিভিন্ন প্রজাতি। দাঁড়ান একটা কেমন লাগছে? অসাধারণ অসাধারণ। সোনামণি কেমন লাগছে? দিদি ভাই কেমন লাগছে? ঠান্ডা লাগছে কিন্তু খুব ভালো লাগছে। আন্টি কেমন লাগছে? খুব ভালো লাগছে। কাকু কেমন লাগছে? অসম, বাবা কেমন লাগছে? ভেরি ওয়ান্ডারফুল এক্সপেরিয়েন্স। আবার ওয়ান্ডারফুল। কেমন লাগছে ভাই? ভালো, খুব ভালো। টোটোকে জিজ্ঞেস করা না, দু চারটে হরিণ রয়েছে শুধু, আর কিছু নেই। ঠিক আছে, আমরা লড়ে যাবো কিন্তু যদি এরকম গরম হতো এই জায়গায়। হ্যাঁ তাহলে কি আর কিছু পাওয়া যেত? দিদি সামনে এই তো সামনে। দেখা শোনা কোনো কিছুই দেখতে পাচ্ছি না। কই লেপার্ড? দেখছি লেপার্ড। লেপার্ড শুয়ে, এই ছবি দিবি সবাইকে। লেপার্ড শুয়ে রয়েছে। কি ও উঠতে এখন উঠিনি, ও শুয়ে রয়েছে। চিতা রয়েছে। এর মধ্যে কি আছে? পাখি। লেটস গো। এই তো পাখি। সাদা পাখি। এটার নাম কি? হিমালয়ান উল। পুরো কুকুরের মতো লোমলোমালা। এই যে সেই সাদা পাখিটা। ম্যাকাও, হ্যাঁ ম্যাকাও, হ্যাঁ ওগুলোতে ওই ভিতরে ওগুলোতে খায়। এখানে কিছু নেই, ও উপরে আছে। দেখার জন্য কতটা এক্সাইটেড। লাস্ট টাইম টাইগার দেখতে পাইনি। নাও লেটস সি দিস টাইম হোয়াট হ্যাপেন। ওই যে এই যে নিচে ওই তো, হ্যাঁ দেখা হয়েছে। হাই, এখন আমরা বাতাসিয়া লুপে টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে রয়েছি। বিশাল ব্যাপার। না হ্যালো, যা বাইরে বেরোবো কোথার থেকে? যেখান থেকে এলাম সেখান থেকে। হ্যাঁ বেরোতে তাই। এই টোটো কিভাবে আসছে? हाँ वैसे आप चले जाओ चप्पल पहन लो। টোটো টোটো তাকাচ্ছে না। লেটস গো। খুব সুন্দর গান। আমার ফোন কার কাছে? মার কাছে।
কোথায়? এগুলো এমন কেন করা? এমন কেন? ওগুলো ব্লু শিপ। হাম্বা আমার কেমন লাগছে? দারুণ লাগছে।